আপনারা যারা ফ্রান্সকে ভালোভাবে চিনেন না তাদের জন্য ফ্রান্সের সংক্ষিপ্ত বিবরণ। বিউটিফুল কান্ট্রি স্যার, খুবই সুন্দর কান্ট্রি, হিটলারের নানির বাড়ির দেশ, 100% শিক্ষিত। এই শিক্ষিত দেশটাকে যারা পরিচালনা করে তারা অশিক্ষিত, মূর্খ, তারা এক একটা জানোয়ার, পশু। মানে একটু খুলে বলুন। তারা সব সময় মুসলিম দেশগুলাকে ছোট করে কথা বলে, ইসলাম ধর্মকে কটূক্তি করে। আরে ভাই, রাগ করবো না মানে, যে নবী সৃষ্টি না হলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হইতো না। ফ্রান্স আমাদের সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে কথা বলে, আমাদের প্রিয় নবীকে ব্যঙ্গ করে কার্টুন বানায়। দুঃখের কথা। আফসোস। হ্যাঁ ভাই, সেই জন্যই তো মুসলিম দেশগুলা ফ্রান্সের পণ্যগুলাকে বয়কট করে প্রতিবাদ করতেছে। আমি জন্মের শুরু থেকে ফ্রান্সের পণ্য বয়কট করে আইতাছি, নতুন করে আবার কি বয়কট করবো? ভাই কি কইতাছেন এইগুলা? আপনার কথাগুলা তো আমার মাথার উপর দিয়ে যাইতাছে। আরে ভাই, জন্ম থেকে এই পর্যন্ত ফ্রান্সের একটা পণ্য ব্যবহার করি নাই, সেইটাই বলতাছি আর কি। তাই নাকি? আমি কয়েকদিন আগে ফ্রান্সের পণ্য ফেস ওয়াশ কিনছি, এইটা এখন কি করবো? মানুষের মাগনা দিলেও তো নিব না। ভাই তাইলে এক কাজ করেন, ফেস ওয়াশটা কুকুরের পাছায় মালিশ করেন। আরে না ভাই, কুকুরের একটা মান সম্মান আছে। ফ্রান্সের তৈরি ফেস ওয়াশ কুকুরের পাছায় লাগাইয়া কুকুরের মানহানি করতে চাই না। আজকে হাতে টাকা নাই দেখে ফ্রান্সের পণ্য কিনতে পারতাছি না, হাতে টাকা থাকলে অনেকগুলা ফ্রান্সের পণ্য কিনে আনতাম। আপনি তো দেখি বিশাল বেইমান, সবাই যেখানে ফ্রান্সের পণ্য বয়কট করে প্রতিবাদ করতেছে আর আপনি সেইখানে ফ্রান্সের পণ্য কিনে আনবেন, এটা কোনো কথা? আরে পাগলা, কিনে আনমু, তবে সেটা ব্যবহার করার জন্য না। সেইগুলো আগুনে পোড়াইয়া ভিডিও করে ফ্রান্সের বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করে সেইখানে পোস্ট করবো। এইগুলা নিয়ে আপনার মাথা গামার লাগবে না। বাংলাদেশ সাইবার 71 পেজের সদস্যরা অলরেডি ফ্রান্সের ওয়েবসাইট গুলা পরিচর্যা শুরু করছে। আরে কষ্ট কি, সেই জন্যই তো সাইবার 71-এর প্রতি ভালোবাসাটা হুর হুর করে বেড়েই চলছে। তাও সত্য। তোমরা যারা ফ্রান্সের পণ্য বয়কট করতে চাইতেছ তারা বাসার মা বোনদের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করার প্রস্তুতি নেওয়া আগে। বাংলাদেশে ফ্রান্সের যে সকল পণ্য ব্যবহার করা হয় তার মধ্যে অধিকাংশ গুলাই মেয়েদের ব্যবহার সামগ্রী। ঠিক আছে ভাই, তাহলে দাবটি কিনা নিয়ে যাইয়া আগে বর্ডারে শাসন করমু। আপনি এমন পাশনের মতো কথা কন। বাংলাদেশে ফ্রান্সের যে পণ্যটি বেশি ব্যবহার করা হয় সেটা হলো পারফিউম। তাই পারফিউম কেনার আগে দেখে শুনে কিনবেন। ফ্রান্সের পণ্য হলে ঢিল মেরে দোকানের বাইরে ফালাইয়া দিবেন, বিনিময়ে কিছু উত্তম মাধ্যম খাবেন। তবে ব্যাপার না, আপনার কয়েকটা নাপা খরচ হবে। আমার চাচা ফ্রান্সে থাকে, তাই মন চাইতেছে ফ্রান্সের পণ্যগুলোর সাথে আমার চাচারে বয়কট করে দেই, কিন্তু চাচা তো তাই আর পারতেছি না। তাই ভাবতাছি চাচারে অন্য দেশে ট্রান্সফার করবো। আমার সাথে প্যাস খেলবে না, আমি প্যাস খেলার লোক না। আপনারা যারা ফ্রান্সের পণ্য বয়কট করলেন তারা তো চকবাজার ব্যবসায়ীদের 12টা বাজাইয়া দিলেন। চকবাজারের ব্যবসায়ীরা নিজেদের বানানো পণ্য ফ্রান্সের পণ্য বললে চালাইয়া দিত, এখন তাদের কি হবে? আরে ভাই, কিছু করার নেই, নিয়ম এটা। হ ভাই, তাই তো চকবাজার ব্যবসায়ীদের জন্য 3 মিনিট নীরবতা পালন করা দরকার। যাই হোক, নিজেকে মুসলিম আর রাসূলের পাকের উম্মত বলে যতটা গর্ব করতাম, আজকে ঠিক ততটাই নিজেকে অসহায় মনে হইতেছে। আমাদের প্রিয় নবী রাসূলের পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে কটূক্তি এবং ব্যঙ্গ করা হচ্ছে। আল্লাহ আমাদের শক্তি দিন, আমরা যাতে রাসূলের পাকের মর্যাদা এবং সম্মান রক্ষা করতে পারি। আমরা করব জয়, আমরা করব